আজকের বাচ্চা দেখবি রাত সন্ধ্যাতে ভিডিও দেখবি রাত 12টা ফজর হাজার মনে জালসাত হচ্ছি এই জালসার সঙ্গে ভিডিও দেখবি বুঝতে পারছে ছাগল কাক যারা অরিজিনাল বিটল জাতের ছাগল খুঁজছেন 100% এটা কোনো যদি কেউ অরিজিনাল পাকিস্তানি গোলাপি ভাই এটা গোলাপি হ্যাঁ কানিটা না দেন এক হাতায় দেখে মাপ দেন এক হাত কান ধরে টানলে কি বড় হবে না তাই হয় ভাই পাকিস্তানি ভাই এটা মারখো ভাই পাকিস্তানি মারখোর জি মারখো অর্থাৎ যে গাছে উঠে যে পাতা খায় হ্যাঁ গাছে উঠে পাতা খায় এ দুইটা হচ্ছে আপনার তোতাপুরি ভাই তোতাপুরি জি এ তো ফাইন নৃত্য করে দেখি আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক এই মুহূর্তে দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে যে অবস্থান থেকে এই মুহূর্তের এই ভিডিওটি দেখছেন সবাইকে প্রীতীয় শুভেচ্ছা জানিয়ে শুরু করছি কৃষি তথ্যভিত্তিক প্রতিবেদন রাখাল বন্ধু। বন্ধুরা এই মুহূর্তে অবস্থান করছি নাটোর নলডাঙ্গা শাখারিপাড়া জাহিদ ভাইয়ের ছাগল বিক্রয় কেন্দ্রে। দর্শক জাহিদ ভাই বিভিন্ন প্রান্তিক খামারদের কাছ থেকে ছাগল সংগ্রহ করে সেগুলো ভ্যাকসিন কমপ্লিট করে তুলে দিচ্ছেন সারা দেশে বিভিন্ন খামারদের হাতে। আজ আমরা দেখব জাহিদ ভাইয়ের কালেকশনে কোন কোন জাতের ছাগলগুলো রয়েছে, সেগুলো কীরকম দরদামে বিক্রি করছে, বিস্তারিত থাকছে আজকের এই পর্বে। আশা করছি পুরো ভিডিও জুড়ে আমাদের সঙ্গে থাকবেন। আজকের প্রতিবেদনে পুরো সময় জুড়ে থাকছি আমি মোহাম্মদ ফরহাদ হোসেন, আর ক্যামেরায় থাকছে আরিফুল ইসলাম আরিফ। তাহলে দর্শক চলুন আর দেরি না করে শুরু করা যাক। যারা এই ভিডিওটি দেখছেন এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেননি দয়া করে সাবস্ক্রাইবটা করে নিন, আর যারা করেছেন তাদের প্রতি রইল অন্তরের অন্তঃস্থল থেকে দোয়া এবং ভালোবাসা। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম ভাই। যাইতে ভালো আছেন আপনি? আলহামদুলিল্লাহ ভাই আছি, ভালো আছি ভাই। আলহামদুলিল্লাহ আমরা আল্লাহ পাকের মেহেরবানির মধ্যে আছি। জি ভাই। যদিও মানসিকভাবে অনেক চাপে আছি জাহিদ ভাই, তারপরেও মানে কাজ করতে হবে, দর্শকের প্রতিনিয়ত চাহিদা আছে, কাজ করতে হবে এবং দর্শকের চাহিদা মোতাবেক কিন্তু আপনাদের কাছে আসা। আমি যদি একটু জানতে চাই, যারা নতুন উদ্যোক্তা ছাগল পালন করতে চাচ্ছে, অনেকে আছে ছাগল পালন করছেও, রোগ ব্যাধি থেকে কিভাবে সচেতন থাকা যায়? মেন রোগী হচ্ছে তার ভ্যাকসিন হচ্ছে পিপিআই রোগ। জি পিপিআই ভ্যাকসিনটা সর্বপ্রথম দিতে হবে ভাই। জি আমি দেওয়ার পরে আপনি যদি দেন সমস্যা নাই, দ্বিতীয় বুস্টার ডোজ হবে দিলে পিপিআই ডোজটা দিতেই হয় ভাই। ছাগলের প্রথম রোগটা হচ্ছে পিপিআই। জি এটা হচ্ছে মেন। আর দ্বিতীয় হচ্ছে ছাগল আপনি ঘাস যেমন খাওয়ান, ঘাসের সাথে কোনো কৃমিটা উৎপাদন হয়, ভাত বা ভাতের মার এগুলো খাওয়ান যাবে না। লক্ষ্য করেন পায়খানা কোনো গন্ধ হয়। আর আপনি যখন খের খাওয়াবেন, ভুসি খাওয়াবেন, গন্ধ হবে না। ঘাস এগুলো খাওয়ান, কোনো ভাত খাওয়ান যাবে না। ঘাস খেলে অল্প, আর হচ্ছে ভাতের মার এই দুটো জিনিস খাওয়ান যাবে না, একবারে নিষেধ। আর দ্বিতীয় হচ্ছে এখন ধরেন শীতকাল, খামারে বা দুই একটা যাই ছাগল পালুক, চেক দিতে হবে ভাই। এখন গায়ে হয়তো ঠান্ডার জন্য কিন্তু গায়ে জ্বর আসে, ঠান্ডা বসে গেলে সর্দি লাগে, সর্দি থেকে কাশি, তারপরে পাতলা পায়খানা হয়। এই ঠান্ডাটা চেক দিতে হবে। আপনি শীত পরে শীতের পোশাক রাখতে হবে। 15 টাকা 20 টাকা ধরেন বাজারে গেলে পাওয়া যায় পুরানা কম্বল, কিনে এসে মনে একটা গাড়ি দিয়ে ঢুকে, অথবা আপনার জাম্পার, জি জাম্পার পাওয়া যায় 10 টাকা 15 টাকা দামলে একটা গাড়ি দিয়ে রাখলে ছাগলটা সুস্থ থাকে ভাই। এটা হচ্ছে বেটার অরিজিনাল। তো আজকে আপনার কালেকশনে কোন কোন জাতের ছাগল? আমার আজকে ভাই এই আপনার ছোট লেভেল থেকে উপর পর্যন্ত লেভেল, আপনার তোতাপুরি, হরিয়ানা, বিটল, আপনার যমুনাপাড়ি, এগুলো সব জাতেরই আজকে দিছি আমি। গোলাপি আছে। দামটা কিরকম থাকবে? দাম আমার প্রথম থেকে কবুতরের দাম আমি দিছি ভাই, উপর লেভেল পর্যন্ত আছে ভালো। আজকে কবুতরের দামের থেকে শুরু করে হ্যাঁ চলেন একটু দেখি এবং দর্শক দেখি। আচ্ছা ভাই দেখাচ্ছি। জাহিদ ভাই ভাই খুব সুন্দর সুন্দর বাচ্চা ধরেছেন একবারে ভাই। কবুতরের দাম দেব আছে ছাগল, কবুতরের দামে ছাগল, কবুতরের দামে দেব ছাগল। আলহামদুলিল্লাহ। দর্শক পুরো ভিডিও মনোযোগ সহকারে দেখতে থাকবেন, কারণ হচ্ছে আজকের ভিডিওতে কবুতরের দাম থেকে কিন্তু শুরু হচ্ছে। হ্যাঁ উপর লেভেল পর্যন্ত থাকবে। খুব সুন্দর সুন্দর বাচ্চা পাবেন আজকের এই ভিডিওতে। 4টা বাচ্চা দেখতে পাচ্ছেন। 4টা বাচ্চা ভাই। আচ্ছা এটা কোন কোন জাতের? 2টা শিরোহী বাচ্চা, একটা যমুনাপাড়ি, একটা তোতার করস। আচ্ছা এই দুটো শিরোহী? জি এই দুটো না, এটা যমুনাপাড়ি। এটা শিরোহী। এটা শিরোহী। আচ্ছা এটা হচ্ছে তোতার করস। হ্যাঁ বয়স কেমন? বয়স একই 2 মাস করে ভাই। সব 2 মাস? 2 মাস হ্যাঁ। অসাধারণ একটি সুন্দর প্যাকেজ। আচ্ছা এগুলো দুধের জন্য তো কান্না করবে না? না না এগুলো সব আমি খাওয়া দেখে নিবি। আচ্ছা লেয়ার আগে ডেলিভারি লওয়ার আগে খাওয়া দেখে নিবি ভাই। খাচ্ছে তো আপনি ঘাস? জি ঘাস পাতা ভুসি, আমার তো ভুসি আওয়ারের মতো, আওয়ারই ভুসি। এই প্যাকেজটা কত চাচ্ছেন? এই প্যাকেজ ভাই দাম তো মনে ভাই, প্যাকেজ তো মনে নিলে 30-32 দাম। জি আজকে আমি খালি মনে কবিতরের দাম এই 4টা মিলে নিব 23,500। 4টা 23,000? 4টা 23,500। 4টা বাচ্চা পাচ্ছেন মাত্র 23,000 টাকা। জি ভাই যাই দেখবি তাইটি নিবি ভাই, প্রথমে নিয়ে নিবি। অসাধারণ। কেয়ারিং খরচটা? কেয়ারিং খরচটা ভাই ওই দুজনে মিলাই নিব ভাই। 4টে বাচ্চা দুজনে একটু মিলতাল করে নেবেন। 2000 টাকা ভাড়া লাগবে তো। আচ্ছা আচ্ছা ওই অর্ধেক করবো ভাই। 23,500 দিবি আমাকে। আচ্ছা আর 1000 টাকা না ধরে দিবি, আমি 1000 দিলাম,
হয়ে যাবে ভাই। বাচ্চার পার্সেন্ট কেমন এই বাচ্চা চারটা যে পার্সেন্ট এগুলো 80% ভাই। 80%? হ্যাঁ 80%। দর্শক যারা বিশেষ করে সুন্দর সুন্দর বাচ্চা খুঁজছেন, বিশেষ করে যাদের কম টাকার মধ্যে অনেকগুলো একসাথে চাচ্ছেন, তারা এই 4টা বাচ্চা সংগ্রহ করতে পারবেন। সেই ক্ষেত্রে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি এখানে অর্ডার করে নিতে পারেন, আপনি এসেও নিতে পারেন। জি ভাই। তো জাহিদ ভাই খুব সুন্দর 4টা বাচ্চা দেখালেন, তো আমারই মন ভরে গেছে 4টা বাচ্চা দেখে। খুব ভালো বাচ্চা ভাই। পরবর্তী বাচ্চাগুলো আমরা দর্শকদের দেখাই। কিরিবিরি জাত। হ্যাঁ কিরিবিরি জাত, তোতাপুরি কিরিবিরি জাত, বুঝতে পারছেন? তোতাপুরি কিরিবিরি। হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, তিনটাই তোতাপুরি? তিনটাই তোতাপুরি, এক মায়ের বাচ্চা, খাসির বাচ্চা ভাই। খাসির বাচ্চা তিনটাই খাসি। আলহামদুলিল্লাহ। বয়সটা কেমন তিনটার? তিনটার বয়স হচ্ছে আপনার এক মায়ের, তো ওই আপনার 2.5 মাস করে ভাই। 2.5 মাস করে? হ্যাঁ সেই বাচ্চা, এটা 100% বাচ্চা দেখে। এরা দুধ ছাড়ছে তো না? হ্যাঁ এগুলা দুধ খায় 29 দিন ভাই। হ্যাঁ 29 দিন দুধ খায় ভাই। আমার দিকে লোক ঘাস খাচ্ছে? হ্যাঁ ঘাস পাতা ভুসি সব ভাই, সব খাচ্ছে সব। কারণ এটা নেওয়ার পরে যদি ঘাস না খালে আবার গাড়ি তুলে দিবে, আমি নিয়ে নেবো। আচ্ছা গ্যারান্টি। 3টা প্যাকেজ ভাই, খাসির বাচ্চা 3টা। কোনো দর্শক যদি শখের খাসি পালতে চায় যে 100% নিব, এটা তোতাপুরি বাচ্চা, এগুলো 3টা একই মায়ের বাচ্চা। হ্যাঁ 3টাই তোতাপুরি। হ্যাঁ 1.5 বছর পালন করা যায়। কিরকম ওয়েট হতে পারে এগুলো? আপনার 80-90 কেজি ওয়েট হয় ভাই। দামটা কেমন তিনটার? তিনটার দাম নেবো ভাই 26,000। 26,000? হ্যাঁ 3টাই খাসি। খাসি প্লাস হলো আপনার তোতাপুরি। তোতাপুরি 100%। এই বাচ্চা আলাদা হলে 15-16 টাকা দাম লাগবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যে কোনো ভিডিও নিবি 15-16 টাকা দাম লাগবে। আর কেয়ারিং খরচটা? টিয়ারি খরচ ভাই ওটা ট্রেন খরচ আমি দিয়ে দেবো, কিন্তু বিকাশ খরচ যাই নিবি তার দিতে হবে। বিকাশ খরচ ক্রেতার? জি। কেয়ারিং খরচ আপনি দিয়ে দিচ্ছেন? আমি দিয়ে দেবো। অনেক সুন্দর 3টি বাচ্চা। যারা বিশেষ করে খাসি পালন করতে চাচ্ছেন, ছোট ছোট বাচ্চা চাচ্ছেন, জি, কারণ হচ্ছে বাচ্চা কিন্তু অনেক পর্দায় পাওয়া যাচ্ছে। হ্যাঁ, তো সেই ক্ষেত্রে 3টা বাচ্চা একই সাথে নিতে পারছেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করে নিতে পারছেন, আপনি এখানে এসেও নিতে পারছেন। জাহিদ ভাই আমরা পরবর্তী সবার দর্শক। জি ভাই। জাহিদ ভাই ভাই হরিণের মতো চেহারা একবারে ভাই, হরিয়ানা মানে হরিয়ানাই। হরিয়ানা? হ্যাঁ। এটা কি দুটোই পাঠি? হ্যাঁ দুটোই মেয়ে বাচ্চা দিয়েছেন, ফোল্ডিং টোল্ডিং সব খয়েরি। জি জি জি। সাদা না, এটা করস না, সাধারণ। খালি ফোল্ডিংটা যদি একটা নেম সেপটা হলো নি, তাহলে দাম ধরেন 60,000 দুইটা। চা দুইটা নিয়ে চলে গেল ক্রস। হ্যাঁ। পার্সেন্ট কত আছে? পার্সেন্ট আছে ধরেন 80% ভাই। 80%? জি। কান পাঞ্চ ফিটনেস এবং পাগুলো অনেক লম্বা লম্বা। বয়স কেমন আছে? বয়স হচ্ছে আপনার 2.5 মাস ভাই। 2.5 মাস বয়স? হ্যাঁ 2.5 মাস। 4 মাস পরে এরা হিটে চলে আসবে? জি 4 মাস পরে হিটে চলে আসবে। দামটা কেমন চাচ্ছেন? ভাই দুটোর দাম তো ধরেন 60,000 টাকা দাম অরিজিনাল ভাবে ভাই। সেক্ষেত্রে আমি মনে হয় আজকের অফার আমি করছি কবিতার দাম। কবুতরের দাম? দুইটা 15,500। দুইটা 15,500 ভাই। 15,500? জি। আলহামদুলিল্লাহ। এই দুটো বাচ্চা 15,500 ভাই। সুন্দর দুটি বাচ্চা। যারা হরিয়ানা জাতের বাচ্চা ছাগল খুঁজছেন, কারণ অনেক সময় মেলে না, দুটো যেহেতু একসাথে মিলেছে, সেই ক্ষেত্রে এই দুটো বাচ্চা সংগ্রহ করতে পারেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে দুটো বাচ্চা অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। জি ভাই। জাহিদ ভাই ভাই খুব সুন্দর দুটো হরিয়ানা বাচ্চা দেখলাম। এর পরবর্তী ছাগল? জি ভাই। সাদা কালো? সাদা কালো ভাই। সাদা কালো খয়েরি? সাদা মনের মানুষ সাদা কালো দিছি ভাই। জি জি জি। এটা বয়স কেমন দুটার? বয়স 3 মাস ভাই। দুটো তো খাসির বাচ্চা? দুটোই খাসি। কোনটা কোন জাতের? হ্যাঁ এটা তো তার করস, আর এটা বিটলের করস ভাই। ফিটনেস কিন্তু অসাধারণ। হ্যাঁ ভাই। এটা যদি আপনার 1.5 বছর পালন করা যায়, ওয়েট কিরকম আসতে পারে? এগুলো আপনার 80-90? 80-90 আসবে? জি আলহামদুলিল্লাহ। তো দাম কেমন চাচ্ছেন? দুইটার দাম তো ভাই মেলা হয়, দুইটার দাম নেবো আমি 23,000 টাকা ভাই। দুটা 23,000, 11.5 টাকা পিস। এক জাত নিলে 11.5 টাকা পিস নেবো। এক জায়গা নিলে 11,500 টাকা পিস? 23,000। আর যদি কেউ ভেঙে নিতে? ভাঙে নিলে 12,000 টাকা নেবো ভাই। ভেঙে নিলে 12,000? 12,000 দেওয়া। আচ্ছা 23,000 ধরলাম, সেক্ষেত্রে কেয়ারিং খরচ? কেয়ারিং খরচটা আমি দিয়ে দেবো, সমস্যা নেই। আপনি দিয়ে দিবেন? হ্যাঁ আলহামদুলিল্লাহ। দর্শক খুব সুন্দর, যারা বিশেষ করে খাসি পালন করতে চাচ্ছেন শখে, আর শখের তোলা 80 টাকা, সেটা আপনি কাছে কাছে রাখবেন, একটু আপনার মতো করে খাওয়াবেন, একটু আদর যত্ন করবেন, আপনাকে কিন্তু এর ঠিকই টাকা দেবে। আপনার এই টাকা কিন্তু লস যাবে না যদি পালন করা যায়। জি ভাই। এই বাচ্চা যারা অন্য ভিডিও যান 14,000 15,000 দাম দিই ভাই। আচ্ছা এটা আমরা যদি একটু দেখি কিরকম লুজ? সেই লুজ ভাই, সেই লুজ উপসুজ, সেই লুজ। শখ করে খাসি পালন করতে চাচ্ছেন, তারা দুটো খাসি পালন করতে পারবেন, সেই ক্ষেত্রে এই দুটো বাচ্চা অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। জাহিদ ভাই ভাই খুব সুন্দর সুন্দর 3টি বাচ্চা। খুব সুন্দর বাচ্চা ভাই, একবারে পারফেক্ট বাচ্চা ভাই। হ্যাঁ বয়স কেমন এগুলোর? এগুলোর বয়স 2.5 মাস ভাই। 2.5 মাস? 2.5 মাস। কোনটা কোন জাতের? এই দুইটা তোতাপুরি, একটা আপনার গুজরির করস। এটা গুজরি ক্রস? হ্যাঁ গুজরির করস। এই দুটো তোতাপুরি? তোতার করস। হ্যাঁ অনেক সুন্দর সুন্দর বাচ্চা ভাই, খুবই সুন্দর। আমি সবই সুন্দর দেওয়ার চেষ্টা করি ভাই, আমার কাস্টমার খুব আছে ভাই, আল্লাহর দয়াত আমার ছাগল 10,000 নিয়ে এলে বিশ্বাস আছে আমার ভাই। 3টে তো পাটির বাচ্চা? 3টে মেয়ে বাচ্চা ভাই। দামটা কেমন আসবে? 3টা মিলে দাম নেবো ভাই 24,500 টাকা ভাই। 3টা 24,500? অনেক সাশ্রয়ের মধ্যে 3টা পাচ্ছেন একই সাথে, আর মোটামুটি 3.5 মাস বা 4 মাস পরে হিটে চলে আসবে। জি জি জি, 4 মাস পারলে আপনার হিটে চলে আসবে। হিটে চলে আসবে। এগুলো ঘাস খাবে তো? ঘাস পাতা ভুসি যদি না খায়, আবার যে গাড়ি দিবে গাড়ি তুলে দিবি, আমি রিটার ভাই, গ্যারান্টি। জি সবগুলোই সুস্থ সবল? সুস্থ সবল না হলে আমাকে আবার ব্যাগ দিবি, আমি বলে তো দিছি। আর আপনি তো সব ভ্যাকসিন একবার কমপ্লিট ভাই, ভ্যাকসিন দাও কমপ্লিট আছে। যারা সুন্দর সুন্দর বাচ্চা খুঁজছেন, হ্যাঁ
একই সাথে কম টাকার মধ্যে 3টা বাচ্চা পাচ্ছেন 24,500 24,500 বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এই 3টা বাচ্চা আপনি অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। হীরার টুকরো 3টাই? জি ভাই। 3টা কোন জাতের? 3টা হচ্ছে একটা ভাই শিরোহী, জি, একটা যমুনা পাড়ি, দেখেন অরিজিনাল যমুনা পাড়ি, যমুনা পাড়ি একবার 100। আর এটা হচ্ছে যমুনার ক্রস, যমুনা ক্রস। হ্যাঁ, আর এটা হচ্ছে শিরোহী অরিজিনাল শিরোহী। হ্যাঁ। বয়সটা কেমন 3টা? বয়স আপনার 3 মাস হয়নি ভাই, একটু কম আছে। আলহামদুলিল্লাহ। ফিটনেস কিন্তু অসাধারণ, সেই বাচ্চা ভাই, পাগুলো লম্বা লম্বা, পাঁচ, আপনার কান এবং মুখের ধরন সব মিলে অসাধারণ। জি ভাই। তো 3টা বাচ্চা একই সাথে প্যাকেজ। এই প্যাকেজটার দাম কেমন আসে? এই প্যাকেজের দাম নেব ভাই 28,500 টাকা ভাই। 28,500? জি। ক্যারিং খরচটা কি করবেন? ক্যারিং খরচ ভাই ওটা দেখা যাবে ভাই, লেয়ার গালে কাইটে কোনো বিক্রি হয় না ভাই, কাইটে নিতে গেলে 12,000 টাকা পিস নেব, মানে বুঝতে পারছেন ভাই, ওই বাচ্চাটা কাইটে নেব তাহলে 12,000 টাকা পিস যদি কাইটে নেয়। হ্যাঁ, কাইটে নিলে 12,000 টাকা পিস। আচ্ছা। আর এক জাত নিলে দাম পড়বে 28,500, 9,500 টাকা পিস। আচ্ছা আচ্ছা আচ্ছা। আর আলাদা ভাবে নিতে গেলে 12,000 টাকা। এগুলো বাচ্চা আমি আলাদা 1300 করে বেশি প্যাকেজ দিয়ে অফার আমার ভিডিওর জান দিব, আমি মনে হয় একবারে নিম্ন চিনি। আচ্ছা আচ্ছা। 200-300 টাকা লাভ করে আমি ছাগল দিয়ে দেবো। আচ্ছা, আলহামদুলিল্লাহ। এবং আমার দর্শক যারা আছে আশা করে আপনার কাছে বিশেষ করে একটু কমের মধ্যে সুন্দর ছাগলগুলো তাদের দেবেন, দিচ্ছ না ভাই? অনেক লোক মনে করে যে কি ব্যাপার জাহিদ ভাই করছে 28,500 স্টিয়ারিং খরচ দিয়ে দিবি, আবার 200-300 টাকা লাভ করে। হ্যাঁ ভাই, এটা আপনার বুঝতে হবে। আপনি যখন আমি স্টিয়ারিং খরচ করবো, স্টিয়ারিং খরচ আমি দিয়ে দেবো, স্টিয়ারিং খরচ দিয়ে আমার বলছে ধরুন 800 টাকা একটা লাভ হবে, 500 টাকা দিলে আর 300 টাকা থাকছে, এই জন্য 28,500 কোনো স্টিয়ারিং খরচ আমি দিই। একই সাথে নিলে 28,500, আর যদি ভেঙে নেয় সেক্ষেত্রে পার পিস 12,000 টাকা আসবে। জি। সেক্ষেত্রে 3টি বাচ্চা একই সাথে একটি সুন্দর প্যাকেজ, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এই প্যাকেজটি আপনি অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। জাহিদ ভাই, খুব সুন্দর কালারের 3টা ছাগল একসাথে। এই দেখা খুব সুন্দর ছাগল ভাই। আচ্ছা আচ্ছা আচ্ছা। বয়স কেমন? বয়স আপনার 4 মাস 4.5 মাস ভাই। 4 মাস 4.5 মাস। এটা কোনটা কোন জাতের? এটা হচ্ছে ভাই 3টে না যমুনা পাড়ির ক্রস। যমুনা পাড়ির ক্রস। হ্যাঁ, 3টে যমুনা পাড়ির ক্রস। হ্যাঁ, আলহামদুলিল্লাহ, খুবই সুন্দর। এই প্যাকেজটা কত আসবে? এই প্যাকেজের দাম তো ভাই মেলা আসে ভাই, দাম হিসেবে মেলা আসে, তাই বেশি মাল দেবো অফারে দিব, খুব তাড়াতাড়ি ভিডিও দেখলে নিয়ে নেবেন ভাই, কারণ অনেক ফোন আসবি তো। 3টা মিলে দাম নেবো 29,000। 3টা মিলে 29,000। 29,000? জি। আপনার 1-1.5 মাসের মধ্যে এইগুলো হিটে চলে আসবে? 1-1.5 মাস 2 মাস ধরে, 2 মাস ধরে হিটে চলে আসবে। 2 মাসের মধ্যে যেহেতু 4.5 মাস, আমার একটা বিশেষ ছাগল দেখলে ভাই জাম করে হলো তাই নিবি, কারণ হলো বড় পড়তে আছে। জি। প্রাপ্তবয়স্ক? জি। 1.5 মাসের মধ্যে যেগুলো হিটে আসবে সেগুলো প্রাপ্তবয়স্ক। হ্যাঁ। আর একটা গুরুত্বপূর্ণ যে বিষয়, সবগুলো ছাগল ভ্যাকসিন কমপ্লিট করা আছে। জি জি। ক্যারিং খরচটা? ক্যারিং খরচ ভাই দুজন মিলে কাজ করবো ভাই। আচ্ছা, অর্থাৎ আলোচনা সাপেক্ষে? হ্যাঁ, আলোচনা সাপেক্ষে। দর্শক, খুবই সুন্দর প্রাপ্তবয়স্ক, বিশেষ করে 3টা পাঠি ছাগল একই সাথে পাচ্ছেন 29,000। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এই 3টা ছাগল একই সাথে আপনারা অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। অরিজিনাল একটা পাঠা একটা পাঠি ভাই, অরিজিনাল তোতাপুরি। হ্যাঁ, অনেকেই বলে যে অরিজিনাল তোতাপুরি পাচ্ছি না। আচ্ছা, না আমার কাছে আছে ভাই। জাহিদ ভাইয়ের কাছে আমরা অরিজিনাল বাচ্চা দেখতে পাচ্ছি। জি। আর বিশেষ করে এখন মোটামুটি পাওয়া যাচ্ছে, এখন পাওয়া যাচ্ছে ভাই। হ্যাঁ, একটা সময় খুব রেয়ার ছিল, এখন মোটামুটি। তা খুব কষ্ট ভাই, আমি তো ওইভাবে পাই না, খুব যোগাযোগ আমি তখন 200 থেকে গোসা রাখে তারপরে ভিতর দিই ভাই। পাঠাপাটি ভাই। বয়স কেমন দুইটার বয়স 2.5 মাস করে ভাই। 2.5 মাস করে? জি। 3 মাস হয়নি, মিশে কথা খবর না। অন্য রাত গেলে 3.5 মাস বয়স। আমি মিথ্যা কথা বলতে। ঘাস খাচ্ছে তো? ঘাস, পোয়াল, ভুসি সব খাচ্ছে। হ্যাঁ, সব আলহামদুলিল্লাহ। এটা পাঠা, এটা পাঠি। পাঠিটা একটু দুর্বল, পাঠার একটু সবল। আর পাঠা কিন্তু সবলই হয়। ভাই, কারণ দুধ বেশি খায় তো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। পাঠিটাকে গুঁতোদের সরাই দিয়ে ও কিন্তু দুধ খাচ্ছে বেশি, জিনগতভাবেই একটু শক্তিশালী হয়। তো সেক্ষেত্রে দুটো একসাথে দাম কেমন? দুইটা মিলে তো ভাই মেলা দাম আসে, বুঝতে পারছেন? সেক্ষেত্রে আমি আজকে যত অফার দিচ্ছি, এই দুইটা মিলে নিব আপনার 32,000 ভাই। 32,000? হ্যাঁ, 32,000। বডি এই পাটা আলাদা ভাবে নিতে হলে আমাকে 65 টাকা লাগে ভাই। পাঠাই এই 100% পাঠা। জি। এই দুইটা মিলে আমি 32,000 টাকা। আলহামদুলিল্লাহ, একবার বেলচা ভাই, একদম অরিজিনাল। অনেক লোক কইতে পারে ভাই 32 দাম দিলেন 30 করা যায় না, তাহলে আমাকে ফোন দিবেন না ভাই। 32,000 দিয়ে যাই নেবেন, তাই দেখে শুনে ভালো লাগলে আমাকে ফোন দিবেন। 32,000? হ্যাঁ, 32,000, একটা কমও হবে না। ক্যারিং খরচ? ক্যারিং খরচ ভাই আমি দিয়ে দিব, সমস্যা নাই, কোনো দাম 32,000। একটা কম দিলে হবে না, বিকাশ খরচ যাইলেও তার। অনেকে আমি দেখেছি যে তোতাপুরির প্রতি আলাদা একটা মায়া বা মহব্বত, সেই ক্ষেত্রে অনেকে শখেও পালন করতে চাচ্ছে যে তোতাপুরি যাত্রা পালন করব, তারা কিন্তু এই দুটো বাচ্চা সংগ্রহ করতে পারেন। সেক্ষেত্রে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে দুটো বাচ্চা আপনি অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। আমার কাছে আরো দামি ছাগল আছে, দেখাবো ভাই। এত দামি আছে? হ্যাঁ, এত দামি। দেখবেন, একটু অপেক্ষা থাকুন।
জাহিদ ভাই ভাই অসাধারণ সুন্দর দুটো বাচ্চা, একবার সেই বাচ্চা ভাই, মানে এত চমৎকার কালার, তাকানোর ভঙ্গি তো আলাদা। আমার বয়সে ভাই বাচ্চা পাচ্ছি ভাই, দুটো অরিজিনাল, একবারে অরিজিনাল বিটল 100%। 100% বিটল, মাঠ বলের মতো চোখ সাদা হবে, আপনি কালারও সেই অরিজিনাল বিটল। এর আগে পান না এরকম? হ্যাঁ, এর আগে আমি এরকম বাচ্চা পাইনি ভাই। 100% বাচ্চা আসলে বিটল 100% পাওয়া কিন্তু পাওয়া যায় না ভাই, একবারে অরিজিনাল। আর মা বাপও অরিজিনাল, বাচ্চাও পাইছেন অরিজিনাল। কান, পাঁচ, মুখ, জি হাইট, পাগুলো কিন্তু অনেক লম্বা লম্বা। জি, দুইটাই মেয়ে বাচ্চা ভাই, দুইটাই পাঠির বাচ্চা। দুইটাই মেয়ে বাচ্চা, তবে একটা একটু দুর্বল দেখা যাচ্ছে, একটা একটু সবল। হ্যাঁ, একটা আগে একটা পরে আছে তো, একটু কালারও ভিন্নতা আছে। জি, তো এই দুটো বাচ্চা বয়স কেমন? বয়স আপনার 2.5 মাস আছে ভাই। 2.5 মাস? জি। এর যখন গাভিন ছিল মায়কে আমি দাম কইছিলাম 1,10,000, আমাকে দিছিল না, দেয়নি। পরে বাচ্চা আমি সংগ্রহ করছি, মায়কে এখনো বিক্রি করেনি। আচ্ছা আচ্ছা, বলছে 2 লাখ কইলেও দিব না। 2 লাখে দিবে না? দিবে। দুটো বাচ্চা কত যাচ্ছে? আজকে আমি দুটো বাচ্চা অরিজিনাল ভাই, দুই বাচ্চার দাম লিব ফিক্স দাম, দুইটা 42,000। 42,000? জি, একদম 42, কোনো দামাদামি করে দেন। আচ্ছা, এটা হিটে আসতে কিরকম সময় লাগবে? এটা হিটে আসতে মোটামুটি ধরেন আর 4.5 মাস লাগবে ভাই। 4.5 মাস? জি, 6-7 মাসে হিটে আসে? হ্যাঁ, 7 মাসে হিটে আসে। 7 মাসে হিটে আসে। দর্শক, যারা অরিজিনাল বিটল জাতের ছাগল খুঁজছেন, 100% এটা কোনো যদি কেউ করোস তাহলে নিতে হবে না, আমার কাছে ফোন দেওয়ার দরকার নাই, আবার বাজে মন্তব্য করবেন না। যারা চিনেন তারা দেখে নেবেন যে ভাই না ঠিক আছে। এবং চোখ, হ্যাঁ, চোখের দিক তাকাবেন না, কালারের দেখবেন, কালার বা পাকিস্তানি ছাগলের সাজ দিবেন, দিয়ে দেখবেন, তাহলে বুঝতে পারবেন। তো এর যে পিঠটা ডাউন, সে ডাউনও আছে দেখেন, একদম পারফেক্ট অরিজিনাল। যারা অরিজিনাল বিটল জাতের ছাগল খুঁজছেন তারা এই দুটি বাচ্চা বেশি করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করে নিতে পারবেন, এখানে এসে নিতে পারবেন। জাহিদ ভাই, জি ভাই, দুটো বাচ্চা দেখে তো মন ভরে গেল। জি ভাই, তো আসলে মন ভরে যাওয়ার মতোই বাচ্চা। আমরা পরবর্তী ছাগলের দর্শকে। জি ভাই। জাহিদ ভাই, ভাই হঠাৎ করে আমাদের কান ধরে আছে, কান ধরার কারণটা কি? ওরে ভাই, এটা হচ্ছে কান ধরার কারণ হচ্ছে অরিজিনাল পাকিস্তানি গোলাপি ভাই। এটা গোলাপি? হ্যাঁ, কানই দেন এক হাত দেখে কান দেন, এক হাত কান দেখেন, এক হাত কান, এক হাত একদম। এই তো বড় হয়ে যেত। আচ্ছা, কান ধরে টানলে কি বড় হবে? না, তাই হয় ভাই, বড় তো হবে। আমি যত বড় কেবলের বয়স ধরেন 3 মাস। আচ্ছা, যত বড় হবে কান মনে হয় আরো 8 হাত বাড়বে। আবার অনেকে কিন্তু মনে করতে পারে যে টেনে টেনে হয়তো লম্বা করছে। না না না, ছেড়ে দেন, দেখেন না দেখেন, একবারে গোলাপি অসাধারণ সুন্দর অরিজিনাল ফিটনেস এবং কালার। হ্যাঁ, এটা যদি আপনার হঠাৎ করে ঝরতে বেরোতো অনেকে শিয়াল হয়ে দৌড়াবে। রে ভাই, এটা বাচ্চা না, মানুষ যাই দেখবি। আর এরকম ছাগল যে অরিজিনাল বহুত খন্ডে ভাই, গোলাপি বাচ্চা দিতে পারবেন না। এই 100% একটা গোলাপি বাচ্চা। আমি গোলাপি তো আমি ম্যাক্সিমাম দেখেছি কিন্তু সাদা সাদা। এটা কোনো সাদা দেখেন, ঘিয়া কালার সাদা। এটা কোনো কালো না, এটা ঘিয়া কালার। ঘিয়া কালার, জি। হ্যাঁ, এটা কালো, এর জন্য খালি কালো। এটা একটা কিন্তু কালার আছে, গোলাপের সামনে একটা কালার আছে, দেখ সুন্দর। এটা কি ক্রস না অরিজিনাল? এটা আপনার বাংলাদেশ অরিজিনাল ভাই, একবার অরিজিনাল। বয়সটা কেমন এটার? এর বয়স 3 মাস ভাই। 3 মাস বয়স? 3 মাস। আর গায়ে হাত দেন না, দেখেন দেখেন, হ্যাঁ, চামড়া লুজ, সেই দেখেন গায়ে হাত দেন, সে নরম, সেই নরম। তাও তো নরম। হ্যাঁ, জি জি জি, তাও অনেক নরম, বেলের মতো। দামটা কেমন আছে এটার? এটার দাম লিব ভাই, দাম তো ভাই এগুলো মনে এখন বরফ খারাপ গেলে একদম 50-55 দাম। আর আমি তো ভাই অত দাম দিয়ে নেবি না, কারণ আমি যেটাই বেশি আপনি তো করস বেছেন, আপনার অরিজিনাল করতে পারলেন। তা আমি ভাই দামাদামি করবো না, একদম 18,500। 18,500 অরিজিনাল বাংলাদেশি অরিজিনাল গোলাপি? জি, অরিজিনাল গোলাপি 18,500। জি ভাই, অনেক সাশ্রয়, অনেক সাশ্রয়। মানে দেখেন ছাগল, পারফেক্ট ছাগল ভাই। এইটা যদি হাটে বাজারে কিনতে যায় কি রকম আসতে পারে দাম? হাটে বাজারে গেলে আমার একটা বিশেষ 40-45 দাম চাবি। 40-45? হ্যাঁ, নিচে দিতে চাবি না। দামই ভাঙতে পারবি না গৃহস্থের থেকে। আর আমি তো দিচ্ছি মনে করেন, আর আমি মনে করেন বসে থেকে নিতে পারছি ডেলিভারি। আর এগুলো বাজারে নিতে দাম, আর এগুলো বাজার উঠবি না ভাই, এগুলো তো বাজার থেকে বিক্রি হয়ে যাবে ভাই। সুন্দর ছাগলগুলো কিন্তু হাটে যায় খুব কম। জি জি, টিয়ারিং খরচটা আমি দিয়ে দেবো ভাই। আপনি দিয়ে দেবেন? জি, আমি দিয়ে দেবো। দর্শক, যারা গোলাপি জাতের ছাগল খুঁজছেন অরিজিনাল, আমাদের বাংলাদেশি অরিজিনাল, সেই ক্ষেত্রে আপনার এই ছাগলটি আপনার সংগ্রহ করতে পারেন, অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। জাহিদ ভাই, ভাই গোলাপি ছাগল দেখালেন, অসাধারণ সুন্দর। জি ভাই, আমরা পরবর্তী ছাগল দর্শককে দেখাই। ভাল্লুকের মতো গায়ের সাথে লোম। জি ভাই, বড় বড় লোম। জি। এটা কোন জাতের ভাই? এটা পাকিস্তানি ভাই, এটা মারখো ভাই। পাকিস্তানি মারখোর? জি, মারখো। অর্থাৎ যে গাছে উঠে যে পাতা খায়। গাছে উঠে পাতা খায়, দেখেন না? জি জি জি, দেখেন ওই পানি যাওয়াটা দেখতে গেলে কোনো দেখা যায়। জি জি, এই ছাগলটা। আমি আবার আকর্ষণ ছাগল আমি আবার খুব খুঁজি গ্রাম অঞ্চলে। যা আচ্ছা আচ্ছা, আকর্ষণ ছাগল আমি বাইসে বাইসে টেকার সাথে দেখি না। এটা তো আপনার অরিজিনাল না? অরিজিনাল মার্কেট বাংলাদেশে একটু বড় হয় আর সাদা কালার হয়। বাচ্চা যে ভাই, আমার বাংলাদেশে যে আসে পাশে এটাই মেলা কিছু, এটাই বাংলাদেশে 100%। জি জি জি, মার্কো এটা একটা জাত, এটা কোনো নতুন জাত, আর বাংলাদেশে কারো কাছে নাই। কোনো ব্যাপার কোনো খামারি বলতে আমার কাছে আছে, আছে, আমি দিতে পারবো। যুগের লক্ষ টাকা কেউ দিতে পারবি না ভাই। জি, এটা পাওয়া কঠিন, কারণ মার্কট জাতের ছাগল আমি বাংলাদেশে দেখিনি, এই প্রথম আমার চোখে পড়েছে।
ধরেছে। জি ভাই, যদিও ক্রস তারপরেও বাংলাদেশি ক্রস। হ্যাঁ, মানুষ মনে করতে আর হরিয়ানার মতো, কিন্তু হরিয়ানার কান এটা কোনো মেলা পার্থক্য। কানে দেখেন, এর মুখে দেখেন আবার কি রকম ব্যান্ড, এরকম একদম সেই মুখের ব্যান্ড, অনেক সুন্দর। জি, এবং হরিয়ানা হয়তো পাঠাটা ছিল। হ্যাঁ, মাটা ছিল তো এটা হচ্ছে মার্কো, এটা ভালো, খুব সুন্দর জাত। আচ্ছা, যাই হোক, বাচ্চাটা মিলে যাবে। আরো বড় হবে পশম। জি, পশম বড় হবে। বয়সটা কেমন এখন? 3 মাস বয়স ভাই। 3 মাস? ঠিক, কেবল 3 মাস বয়স ভাই। আচ্ছা, এগুলা হিটে আসে কিদিন? এগুলা হিটে আসে আপনার 7.5 মাস ভাই। 7.5 মাস? জি। অর্থাৎ 2 দাঁত বয়স না হলে সম্ভবত হিটে 2 দাঁত, মানে না, 2 দাঁতের আগে ভরণ দেওয়া লাগবে। হ্যাঁ হ্যাঁ, এটা হিটে আসে, একটা হিটে আসে। বাচ্চা তো এগুলো দুটো করে হয়? এটা বাচ্চা 2টা করে হয় ভাই। 2টা করে হয়? জি। আপনি যেখান থেকে আনছেন এটা দুটোই ছিল? 2টা আসলে, একটা পাঠা আছে, আমাকে দেয়নি, পাঠা তো বিক্রি করবে না। এটার দামটা কেমন আসবে? এটার দাম লিব ভাই 17,500। 17,500? আলহামদুলিল্লাহ, কারণ হচ্ছে উন্নত জাতের। আমি যদি এটার দাম যদি 30 দিন উনি তা মানুষ লিবি, কিন্তু আমি ধরেন কিনতে কম লাভে দিচ্ছি। আচ্ছা, 17,500 টাকা দাম। স্টিয়ারিং খরচ এটা আমি দিব না। আলহামদুলিল্লাহ। যদি মনে করেন যে পাঠাটা এরকম জাতের পাঠা সংগ্রহ করতে পারে, আমার মনে হয় সেখান থেকে ভালো মানের বাচ্চার সংগ্রহ। এরকম পাঠা তো পাবি না ভাই, হরিয়ানা তো দিতে পারলে আপনার একটা মায়ের মতো হবে, একটা পাঠার মতো হবে। তাহলে ধরুন ওই জাতে যদি একটা পাঠা হয়ে যায় মায়ের মতো, তাহলে মনে হয় কেস। আর সেক্ষেত্রে ক্যারিং খরচটা? স্টিয়ারিং খরচ ভাই যাই নিবে তার, এটা স্টিয়ারিং খরচ দিব না ভাই। আচ্ছা আচ্ছা, এই একটা সালের স্টিয়ারিং খরচ দিব না। মারখর জাতের ছাগল, যদিও আমাদের দেশীয় ক্রস, তো সেই ক্ষেত্রে এই ছাগলটি আধুনিক ছাগল। জি, এই ছাগলটা আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। একবারে অরিজিনাল বাচ্চা ভাই। অরিজিনাল বাচ্চা? জি। এটা কোন জাতের দুইটা? দুইটা হচ্ছে আপনার তোতাপুরি ভাই। তোতাপুরি? জি। এ তো ফাইন নৃত্য করে দেখি। একটা পাঠা, একটা পাঠি ভাই। এটা পাঠা? জি। আর এটা পাঠি? হ্যাঁ। অর্থাৎ এটা হচ্ছে মেল, এটা ফিমেল? হ্যাঁ হ্যাঁ। বয়সটা কেমন দুটার? বয়স 3 মাস ভাই। 3 মাস? জি। আলহামদুলিল্লাহ, খুবই সুন্দর। হিটে আসতে 4 মাস। 4 মাস সময় লাগবে। তো সেই ক্ষেত্রে দুটো একই সাথে? দুইটা একসাথে দাম লিব ভাই, ফিক্স দাম। জি, 46,000। দুটো একই সাথে 46,000? 46,000, হ্যাঁ। আর যদি কেউ ভেঙে নিতে চায়? ভেঙে নিতে গেলে ভাই এটার দাম লিব আপনার, এই একটার দাম লিব 26। কাটিয়ে একদম 26, কোনো দাম দেবে না। জি, 26,000। জি। আর এটার দাম লিব 22। এটা 22? আর পাঠি একটু বেশি দাম? পাঠি এটা হচ্ছে ভাই একটু উন্নত বাচ্চা। আচ্ছা আচ্ছা আচ্ছা। এই জন্য আমি মনে করেন যে এই আবার হালকা জিবলা বাই করে। আচ্ছা আচ্ছা, জিবলা বাই করে থাকে, এই জন্য দাম একটু এক্সট্রা আলাদা। জিবলা তো এটা মেয়ে বাচ্চা। হ্যাঁ। আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। ক্যারিং খরচটা? স্টিয়ারিং খরচটা আমি দিয়ে দেবো ভাই। ক্যারিং খরচ দিয়ে দিবেন? জি, আমি দিয়ে দেবো আলহামদুলিল্লাহ। করতে পারে ভাই, জিবলা কই হালকা জিবলা বাই করতে হয় ভাই, গোলাপ দৌড় দিলে ভাই করে না। জি। তো সেই ক্ষেত্রে দুটো বাচ্চা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। জি ভাই। জাহিদ ভাই, ভাই অরিজিনাল জাতের তোতাপুরি? একবারে অরিজিনাল তোতাপুরি, চামচ ভাই, চামচ। একবার চামচ? চামচ, বেলচা তোতা? হ্যাঁ, বেলচা চামচ একবার। দুটো বয়সটা কেমন? এই দুটোর বয়স আপনার 4.5 মাস করে ভাই। এক জোড়ার এক মায়ের ভাই। আচ্ছা, এক জোড়া এক মায়ের বাচ্চা? দুটোই ছিল? দুইটাই ছিল, এক মায়ের। আলহামদুলিল্লাহ, খুব সুন্দর কালার এবং ফিটনেস অসাধারণ। অরিজিনাল যেহেতু, সেখানে আর নতুন করে বলবার কিছু নেই। কোন চাচ্ছেন? দুইটার দাম লিব ভাই, এই ছাগলের তো দাম মোটামুটি ধরেন 80-85 টাকা দাম হয়। জি। সেক্ষেত্রে আমার কাছে মনে হয়, আমি তো বলে দিছি ভাই, আমার কাছে অল্প রেটে পাবি। জি। এই দুইটার দাম লিব, কোনো দাম আদায় করে একদম 56,000। 56,000? জি, দুইটা মিলে 56। এটা যদি কেউ ভেঙে নিতে চায়? ভেঙে নিলে পারা ভাই ওই একই দাম। একই দাম? একই দাম। দুটো তো পাটির বাচ্চা? জি। দুটোই বেলচা তোতা। এবং তোতাপুরি জাতের ছাগলের দাম কিরকম সেটা নতুন করে বলার কিছু নাই। আর বিশেষ করে ভাই ভাঙ্গে ছাগল আমি বেশ পানা নেই, দুটো এক জাত নিলে সবচেয়ে ভালো হয় ভাই। জি। ভাঙ্গে ওই একসাথে সবচেয়ে দুটো এক মায়ের জিনিস আমি একসাথে দিব, যদি না হলে তাহলে আমি খামারে থুয়ে দেবো, তা ভাঙ্গে বিক্রি করবো। আর একটা বিষয়, জোড়া ভেঙে গেলে অনেক সময় সিলাসারি করে, ওই একসাথে দিব ভাই। কেউ কাইটে লেওয়ার মন্তব্য করবেন না, একসাথে যদি লেওয়ার ইচ্ছা থাকে তাহলে আমি ফোন দিন। দর্শক, যে চামচ লিব দুইটা বেলচা তোতা, বেলচা চামচ, তারা এই দুটি বাচ্চা সংগ্রহ করতে পারেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। খুব সুন্দর বাচ্চা, 4.5 মাস বয়সী, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। চকচকে ছাগল। বয়স কেমন দুটো? এই দুটোর বয়স আপনার 5.5 মাস ভাই। 5.5 মাস? জি। আর ওই 1.5 মাস পরে হিটে আসবে। আচ্ছা আচ্ছা, 1.5 মাসের মধ্যে হিটে আসবে? হ্যাঁ, হিটে আসবে। যমুনাপাড়ি জাত? যমুনাপাড়ি জাত ভাই, দুইটা মেয়ে ছাগল ভাই, এক মায়ের এক জোড়ার। এই প্যাকেজটা কিরকম আসবে? এই দুটার দাম লিব ভাই 24,000 টাকা। 24,000? জি। ফিক্সড দাম 24,000। প্রাপ্ত বয়স্ক দুটি ছাগল, এবং নেওয়ার পরেই এই দুটা কিন্তু পর্যায়ক্রমে হিটে চলে আসবে এবং বাচ্চা বাসুর উপরে। কিন্তু বাচ্চা দুটো করে হয়? জি জি, দুইটা করে, এক মায়ের বাচ্চা ভাই। ক্যারিং খরচ? ক্যারিং খরচ ভাই যাই নেবে তার ভাই। ক্যারিং খরচ, বিকাশ খরচ যে নেবে তার। জি। দর্শক, দুধের রাজা যমুনাপাড়ি জাতের দুটি ছাগল, এই দুটি ছাগল আপনার বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনার অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। জাহিদ ভাই, সর্বশেষ রয়েছে আমাদের, যদিও আরো আছে, কিন্তু আমি তো অত দেখানো সম্ভব না ভাই, দেখানো সম্ভব হচ্ছে না, তাহলে আবার একদিন লাগবে। জাহিদ ভাই, মানিক রতন? হ্যাঁ, মানিক রতন ভাই। এটা হচ্ছে আপনার গোল্ডেন কালার, এটা হচ্ছে ব্ল্যাক কালার। হ্যাঁ। দুটোর বয়স কেমন এখন? এটার বাচ্চা এটা ভাই
বাচ্চা? হ্যাঁ, এটা আবার ডাকিছে হিটাচ্ছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই আপনার একটা বাচ্চা দিছিল ভাই। একটা বাচ্চা দিয়েছিল? একটা বাচ্চা, প্রথম বিয়ানের একটা বাচ্চা দিছিল। মা বাচ্চা তো একই সমান হয়? একই সমান হয় ভাই, বাচ্চার বয়স কোনো 4 মাস। আচ্ছা 4 মাস। আর এটা ওই সালটা হিটাচ্ছে, আমি লিয়েছি তো, যে বাচ্চা আসলো হিটে দেনি, বিক্রি করে বলে হিটাচ্ছে। এখন কয় দাঁত বয়স? এখন 2 দাঁত। 2 দাঁত? হ্যাঁ, ফার্স্ট টাইমের বাচ্চা এটা? ফার্স্ট টাইমের বাচ্চা ভাই। আলহামদুলিল্লাহ। তো বাচ্চা মোটামুটি ফার্স্ট টাইমে একটা দিকে, এবার তো 2টা হওয়ার স্বাভাবিক? হ্যাঁ হ্যাঁ, 2টা হওয়ার সম্ভাবনা আছে ভাই। ওই পাটা বিটলের খরচ দিয়ে দিছিল তো, কালো ব্ল্যাক কালার আছে ভাই। দুটো একই সাথে দাম কেমন চাচ্ছেন? 2টা ভাই এক জাত নিলে পারা দাম আদায় করবো না, 2টা মিলে আপনি 24,500 টাকা। 24,500? জি। যমুনাপাড়ি জাতের ছাগল? যমুনাপাড়ি মা, আর বাচ্চা হচ্ছে বিটল। বাচ্চা বিটল, মা হচ্ছে যমুনাপাড়ি। হ্যাঁ, মাটা ডাকিছে, যদি হিট দিয়ে তাহলে হিট দিয়ে দেবো ভাই। আমার পাঠা আছে, আমি গাভিন করে দিব। কেয়ারিং খরচ? ট্রেনিং খরচ ভাই আমি দিয়ে দেবো। দর্শক, যারা দুধের রাজা যমুনাপাড়ি জাতের ছাগল খুঁজছেন, তারা এই দুটো ছাগল একসাথে সংগ্রহ করতে পারেন। সেক্ষেত্রে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি 2টি ছাগল, সুন্দর ছাগল, যারা যমুনাপাড়ি জাতের ছাগল পালন করার আগ্রহ প্রকাশ করছেন, তারা অর্ডার করে নিতে পারেন। ইনশাল্লাহ এখানে এসে নিতে পারেন। হ্যাঁ। তো জাহিদ ভাই, ভাই অনেক ব্যস্ততার মধ্যে অনেক কষ্ট করে আমাদের চ্যানেলে সময় দেওয়ার জন্য আমাদের চ্যানেলের পক্ষ থেকে আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ইনশাআল্লাহ ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ভাই। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। প্রিয় দর্শক, আবার সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘ কামনা করে আজকের মতো আমাদের জাহিদ ভাইয়ের ছাগল বিক্রয় কেন্দ্র থেকে বিদায় নিচ্ছি। সকল ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।